যে মুই একটা লেসন নতুন ফ্রি মুই হচ্ছে অনেক ব্লগার নাকসল করে থাকে আজকে 30 দিন ফলোয়ার্স করিবার হচ্ছে 18 নম্বর দিন 18 নম্বর দিন হলে কিন্তু আল্লাহ মোর 500 ফলোয়ার্স হবার নি ভাই কোনে সাপোর্ট করো ভাই মুখ তো লাগে না যে মোর 10K ফলোয়ার্স হবে আমার আসিস নাকসল একটা দোকানত ফ্রিজ দেখিবা এটা আমার ফ্রিজ পছন্দ হওয়া হয়েছে আস্তে আস্তে দেখি কোনটা ফ্রিজ ভালো লাগে সবকিছু দেখে দেখে চেক করিস না আমার একটু কম দামের মধ্যে লিমো বেশি হাই ফাই লিমো আমার এত লাখ ফ্রিজের মধ্যে কোন ফ্রিজ ভালো লাগে তোমার কমেন্টে অবশ্যই কমেন্ট আর অনেক লাখ ফ্রিজ ছিল যেটা আমার আস্তে আস্তে দেখা হয়েছে আমার যেটা ফ্রিজ লিমো ওরা ফাইনাল করে দিয়েছি তার জন্য এটা আমার বিলখানা মেনবা শুরু করে দিয়েছি বিলখানা নাইলো আরে তুমি পয়সা কেন এই ফ্রিজটা কত কত না তোমার জানিবার চান তো অবশ্যই কমেন্ট করো ফ্রিজ যদি তোমার ব্লগের আউট কোনো দেখা পাবো না আমি সবকিছু হিসাব করে দোকানের মালিককে পয়সা দিয়েছি দোকানের মালিকটা না ঠিক করে হিসাব করা দিয়েছে সবকিছু হয়ে গেলে আমার বিলখান দিয়ে দিয়েছে আমার বিলখান দিয়ে ফের একটা ভ্যান বাজার টাকা নিয়ে আমার ফ্রিজটা ভ্যান হারা লোড করে দিয়েছি ঘরের জন্য ফের পাঠাই দিয়েছি আমার ফ্রিজটা তুলেছি ফ্রিজটার ভিতর রাখিবার জন্য তো ঠান্ডা অনেক কিছু লাগে না তার জন্য যখন আসিস ঠান্ডা ঠান্ডা দিব অনেক কিছু ঘর আসতে আসতে ফ্রিজটা ঘর পড়িস আর মাইরা ফ্রিজ দিয়েছি কেন লাগাছে কমেন্টে অবশ্যই কন ফ্রিজটা ফের চেক করিস নু সবকিছু ঠিক আছে না আস্তে আস্তে কিছু ভাঙি যায় নাকি আস্তে আস্তে যতটা জিনিস ছিল করলে ফের ফ্রিজটা ঢোকাই দিয়েছো আজকে 17 দিনের মতন হবা হয়েছে গাইস কিন্তু মোর তো 500 ফলোয়ার্স পারি মুখ কি 10,000 ফলোয়ার্স হবে মুখ তো লাগে না গাইস তুমি একটু সাপোর্ট করো তোমার সাপোর্ট না করলে আমি কিছু করিয়া পারবো আমার জন্য এত কষ্ট করে না ব্লগ করে আছে তাও যদি সাপোর্ট না করো গাইস সাপোর্ট করো আর কয়টা দিনে বাকি আছে